ফুড চ্যালেঞ্জে আপনাদেরকে স্বাগতম। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেলটি অন করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের চ্যানেলে আমরা যে কয়েকটি ভিডিও দিছি তার থেকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের এটাই। এখানে আমাদের 2 কেজি মাছ আছে, 3টা রুই মাছ আছে। এই যে আমার একটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে। তো আমাদের 3টা রুই মাছ আছে, 3টা রুই মাছ 2 কেজি, আর এখানে 1.5 কেজি চাউলের ভাত আছে, ঠিক আছে। তো আজকে আমরা চ্যালেঞ্জ করব, কোনো নির্ধারিত কোনো সময় নেই, সময় আমাদের এতটুকুই যে কে কার আগে খেতে পারে। তো আমাদের সাথে আছে মোহাম্মদ ইনুস আমার ডান দিকে, আর আমার বাম দিকে আছে মোহাম্মদ মনসুর ওরফে টাকলা ভাই, ঠিক আছে। তো আমরা 3জন আছি। এখন আমি আমার পাশে যে 2জন আছে, আমি তাদের কাছ থেকে একটা মতামত জানতে চাই। আগে আমি ওনার কাছ থেকে জানতে চাই যে ভাই, এখানে যে 3টা ভাগ করা হয়েছে, এখানে কি ভাগটা কি ওকে ঠিক আছে? হ্যাঁ, ওকে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে জানতে চাই ভাই, এখানে কি ঠিক আছে ভাগ? হ্যাঁ, অবশ্যই ভাই, ঠিকই আছে। হ্যাঁ, আচ্ছা, কারণ আপনারা এখানে ভাই আসলে সব কিছু তো আর মনে করেন না যে মাইপা করা সম্ভব না। তো আমরা কেউ তো চাইবো না হারতে, সেজন্য সবাই আগে সেটেল করে আমরা বসছি যে আমাদের এখানে ভাগগুলো ঠিক আছে কিনা। তো আমাদের এখানে আছে হলো 7 আপ আছে 100 লিটার স্প্রাইট, সরি 7 আপ না, স্প্রাইট আছে 100 লিটার, সাথে পানি আছে পাম 2 লিটার। মাম পানি আছে। আর এখানে আমাদের পানিশমেন্ট হবে যেটা, যে ফার্স্ট যে মানে শেষ করে ফেলাইবো তার জন্য তো আর কিছুই না, সে খাইয়ে ফেলাইলো। যে সেকেন্ড হবে তার জন্য একটা কাঁচামরিচ, আর যে থার্ড হবে 2টা মরিচ। 2টা কাঁচামরিচ। এটা হচ্ছে আমাদের পানিশমেন্ট। তারপরেও ভাই একটা জিনিস হলো কি ভাই, রিস্ক নিয়ে কোনো জিনিসই ভালো না। যদি আমরা পানিশমেন্ট দিচ্ছি, এখন যদি কেউ পারে, যার যে থার্ডে আছে সে যে 2টাই খাইতে পারবো কোনো কথা, তারপর আমরা চেষ্টা করবো 2টাই খাওয়ার জন্য সাধ্য অনুযায়ী ভাই। ভাই লেবু আছে, টক লেবু আছে, তো ইনশাল্লাহ ভাই। টমেটো আছে, হ্যাঁ, টমেটো আছে, শসা আছে, তো আমরা কাঁচামরিচ সাথে আছে একটা। আমরা তারপরে হারার পরে মাছের আরো ঝোল 2টা আছে ভাই, কাঁচামরিচ আছে। মাছের ঝোল আছে। এখন আমরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ করে আমাদের একটাই অনুরোধ, আমরা ভাই বন্ধুরা মিলেই, সহপাঠীরা মিলে আমরা এই চ্যানেলটি ওপেন করছি আপনাদেরকে একটু আনন্দ বিনোদন দেওয়ার জন্য। তো আপনাদের কাছে এতটুকু অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ। বা আপনারা যদি ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে। আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন, তাহলে আগামীতে আমরা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ইনশাল্লাহ ভাই আমরা শুরু করি। আলহামদুলিল্লাহ ভাই শুরু করি নাকি? হ্যাঁ, ইনশাআল্লাহ। যেহেতু আজকে আমরা কোনো টাইম ফিট করলাম না, আমাদের টাইম এটাই, কে কার আগে খেতে পারে, ঠিক আছে? ওকে, 1 2 3, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। টিস্যুটা তো আসলে আনছিলাম ভাই, টিস্যুটা বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক ভাইয়ারা দেখেন, আপনারা সত্যি আপনারা ভাবতে পারেন এখানে আমাদের 2 কেজি মাছ, ওই 3টা মাছ আমাদের 2 কেজি। আমারটা তো বাংলা, আমি দেখাইতে যাচ্ছি। আসলে আমাদের এটার মাথাটা ভেঙে গেছে, কারণ আমাদের অতটুকু বড় মানে কড়াই ছিল না, মানে মাছটা ভাজার জন্য। আমরা আসলে তো বড় না, সাধারণ ঘরের মানুষ, নিজেরা ভাবছি তো এই জন্য। আমি করতে পারি না। ঠিক আছে। আমরা নিজেরাই করছি এগুলো। আসলে আমরা কোথা থেকে কিনে, মানে মাছটা কিনে আনছি, আমরা ঘরেই পাক করছি, ঠিক আছে। দর্শক ভাইরা আমরা কলা পাতার ভিতরে রেখে খাইতে আছি। তো জানি না, আমাদের স্পেশাল কলা পাতার খাবার। পাকটা কিরকম হয়েছে ভাই? আমার সেই ভাই, আমরা 3জনেই বাহচ্ছি, আমরা 3জনেই খাইতে আছি, ঠিক না ভাই? হ্যাঁ, আমার জন্য দোয়া করুন যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, আরও ভালো ভালো খাইতে পারি। মোটা তো এমনি হয়ে গেছে, আরো খাইতে খাইতে তো মোটা হয়ে যাবো, স্টপ করতে হইব। আজকে ভালো একটা দিন, সপ্তাহ লাস্টের দিন। দর্শক, আমরা ভিডিওটি করতেছি আজকে বৃহস্পতিবার 24শে সেপ্টেম্বর রাত 11টা।
আর আমাদের প্রতিটা ভিডিও রাত 11টাই হয়। শেষ করতে হইতে 12টা বাজে। দর্শক ভাইয়েরা আপনারা ভালো করে তাকিয়ে থাকেন, কে বেশি খাইলো কে কম খাইলো। তো ভাই আমার একটা ধারণা, পানি যেন না আসে কারো। আমার একটা ধারণা ভাত মনে হয় আমার বেশি দেওয়া হয়েছে ভাই। না ভাই এক সময় মাইপা লইছি বাদ ভাই। চোখের আইডিয়া দিয়ে মাইপা লইছি ভাই। যদি পাল্লা বাচ্চারা নিয়ে আসেন আপনি আমার তো নেন কেন ভাই? আমার তো দেওয়া হয় নাই, তো আপনি 1 পিস 2 পিস আর আমার নাই, খাবারকে আমি আনছি না। আজকে আমাদের ক্যামেরাম্যানের লগে আছে, ক্যামেরাম্যান মনে বেশি খেলিতে আছে। হ্যাঁ, যাই হোক, আমার মনে হয় যে দুজন মিলে একটা পলিসি করার জন্যই দিছে। যাক, কথাবার্তা কিন্তু আমি আগেই সেটা নিয়েছি, যদি একবার হাইরেই যেতে মরিচ দিয়ে 2টা খাইতে হবে কোনো কথা না। আরে মরিচ কে কি খাইলাম সমস্যা কি? আরে ভাই এত বড় যদি মাছ খাইতে পারিস ওটারটা মরিস। মরিচ খাইতে পারবেন না, এটা কোনো কথা হলো? আপনারা দেখতেছেন, দিতেছেন কেন ভাই? আপনি এটা তো কোনো অন্যায় হইতেছে, ভিডিও দর্শক বিন্দু দেখতেছেন। দেখতে হয়। ভাই হারলে কি একটা মরিচই খাইবেন, এর বেশি তার কিছু না, তাহলে ধাক্কা থাকি দরকার না। দর্শক ভাই আজকে আমি বলছি ক্যামেরাম্যান তার দিকে মাথাটা রাখছি। আপনারা কিছু রাখবেন না ভাই? না আমরা না, আগে খাইয়া লই। খাইয়া যদি থাকে কাটা খাইয়া দেয়া কামাই, জিবাসলে জামাই। জিয়া আছে ভাই আপনাকে? আচ্ছা, না খাইতে অসুবিধা হয় না। আমার দিন নাই তো ভাই, আমি তো বিয়েই করিনি। কি বলবো? কি করেন ভাই? আমি তো বড় ভাই আমাকে। না বড় ভাই তো আপনারা। পানি টানি খায়েন ভাই। আমি একটা নিরো লোক, বিয়ে শাদি করি নাই। আপনার দুজন বিয়ে করছে, আমি বললাম যে আপনার মাঝখানে থাকি, আপনার দিলেন না আমার একটা সুযোগ। ভাই খুলতে পারবো? অবশ্যই। শব্দ হয় দিই ভাই। পানি না ভাই, ঠান্ডা পানি না এটা? স্প্রাইট পাবেন। নতুন ইনটেক না, ওদিকে কিনা রাখেন আছে। ভাই আপনার প্রতি শেষ, আমি পানি খাইতে খাইতে বুঝলাম না। এই মনসুর ভাইয়া দেখো, ওর খুরশেদ ভাইয়ের ওই কম। আর ভাই ভাই চাপাই দিছে। হ্যাঁ, ওই যে আমারও তো মনে হয় বেশি। দর্শক ভাই আমার এই যে দর্শক ভাই, আমার সাথে কিন্তু একটা যথারীতি একটা হিংসা হইতেছে। দর্শক ভাই ঠিক আছে। দেখছেন? কে মাছটা দিলে কিরম হয়? এটা তো দেয় না, এটা দেয় না। ঠিক আছে, ভালোটা সবাই চিনে। মাছটা মনে ভাই একটু বড় হইলে ভালোই তো। এইটাই তো শেষ করতে পারলাম না। নেক্সটে দিব, আমি চিন্তা করতেছি। দর্শকরা যদি মতামত দেয় আমাদের আরো বড় বড় কিছু করতে, আমরা আরো বড় বড় কিছু করি। লাগলে ডলফিন এনে খাবো আমরা। ইনশাল্লাহ দর্শক, আল্লাহ যদি আমাদের স্বপ্ন ইনশাল্লাহ পূরণ করে, আমরা যেদিন আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ সেই দিনে আমরা খাসি আনবো। আলহামদুলিল্লাহ। মরিচ আমি আগেই খাই একটু ভাই আমি হারি বা না হারি অনেকটা খাই। হতে পারে। হারি বা না হারি অন খাই লাই সুদবাদ। ভাই একটু ঢেলে দেই। না ঢেলে দেই? না, ঢালা লাগবো না ভাই। আসলে কাটা ছাড়া মাছ হলে আমার সুবিধাটা বেশি। পুরোটাই কাটা। হাতটা নামান না রে ভাই, আপনি তো খুব ডিস্টার্ব করতেছেন না। আপনি হাত নামান, তাহলে বামাতে খান আপনি।
ভাই আমার একটা সমস্যা হয়েছে, লবণ ভাই নিচে দিয়েছেন ভাই, আপনার হাতে লাগতে আছে। আমাকে ইউনুস ভাই এই কাজটা করছে ভাই, শত্রুতামি করে নিজের সাইডে বইব তো। পানি খেতে মন চাইতেছে না যদি ভাত কম খাই। দর্শক ভাই আমারই মনে হয় ভাত বেশি দিছে আজকে সাইডে বালায়া। দর্শক ভাই মনে হয় আমারই বেশি দিছে মনে হয়, আমার তো চোখের আইডিয়া আমি ভালো বুঝি। এখন সবাইরই বেশি দিছে, তার আগে কিছু না ঠিক আছে। দর্শক কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে আমরা কার কে ভাত বেশি। দিছে? মনসুর ভাইয়ের বেশি না খোরশেদ ভাইয়ের বেশি না আমার বেশি? কাটা দিচ্ছে দর্শক কিন্তু। ভাই আপনার আটটা তো ডিস্টার্ব দিতে আছে, বুঝলাম না কিছু। আটটা নিয়েছেন আমার? আপনারা তো জানেন দর্শক, যেহেতু ভিডিও করতে হলে অবশ্যই আমরা তিনজন এখানে না, অবশ্যই আমাদের সামনে আরও লোকজন আছে। আপনারা দর্শক বুঝতে পারছেন যে তাদের অবস্থাটা কি হতে পারে এই মুহূর্তে। লালা পড়তে আছে তো, একজনে তো মনে করেন গামছা দিয়ে মুখ ডেকে লইছে। দর্শক ভাইয়ের আপনারা কাটা গন্তা আছে, আমরা কটা কাটা তুইলাম, মাছ তো শেষ। কাটা গন্তা স্যার আল্লাহ আল্লাহ করতেছে, আমরা আল্লাহ আল্লাহ করতেছি আল্লাহকে আগে খাই, আর ওরা আল্লাহ আল্লাহ করতেছে আল্লাহ যাতে আর না খাইতে পারে। দর্শক সত্য কথা বলতে দর্শক, আমার বাপের জন্মে আমি এরকম বড় মাছ নিয়ে, মানে এরকম বলতে এর থেকে আরও অনেক গুণ বড় মাছ আছে, মানে এরকম একটা মাছ আমি আমার বাপের জন্মে নিয়ে বসে নিই, আজকে ফার্স্ট। আপনাদের আপনার বাপের জন্মে তো বসলে হইব না, আপনার বাপের জন্ম কি আপনি বসতে পারবেন না, আপনার জন্মে বস। ও আচ্ছা আচ্ছা, ভাই আমার জন্মে আমি বসলাম বড় মাছ নিয়ে। আপনার জন্মে ভাই? আমার জন্মই প্রথম। তাহলে আমাদের তিনজনের জন্মই প্রথম। শুধু আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য এতটুকুই। আপনি আপনারা দোয়া করবেন এই টেবিলের সময় একটা মাছ লয়ে বসে। তেলাপিয়া এত বড় তেলাপিয়া বাজা করে খাইছিলাম, সবাই মিলে খাইছি, একলা একলা তো খাইনি, এখন একলা খাইছি, খাইতে আছে। শেষ। আমার আসতে বলছে যে শেষ, দেখ সমস্যা নেই, শেষ হলে এখানে আসলে সিলিন্ডার হয়ে যাবে। কোনো জিনিসই বাধ্যতামূলক না, কোনো জিনিসই বাধ্যতামূলক না, ঠিক আছে। কথা হয়েছে যদি কেউ সিলিন্ডার হয়ে যেতে তো সমস্যা, সিলিন্ডার হয়েই যাবে, তার দায়িত্ব সে পালন করে সিলিন্ডার হয়ে যাবে। আমাকে ইউনুস বেচে পুরো শেষ, বুঝলাম না। 1 কেজির মতো রয়ে গেছে আমার ভাত। ভাই আমারই বেশি দিয়েছেন ভাই, ভাত আমারই বেশি। একটু ঢেলে দেন তো। উঁচা উঁচা ভাই ঢেলে দেই আপনারা ভাই একটু ঢেলে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। না লাগবে, আমি লাস্টে ফিনিশিং দিই, ফিনিশিং। না লাগবে না, মানে থাকবোই না, আপনাকে পরে খাইবেন কেমনে? খাইয়া তো আগেই চাপ্পা। খান আপনারা, ওনার লাগবে না, উনি মানে বাট মারতেছে এখন। উনি পাস হবে এই জন্য। ভাই এটা কাঁচামরিচ খান ভাই। না আমি খাইতেছি আর ভাই, ভাই? এই যে ভাই আমি আরে খাইতেছি ভাই ভালো জিনিস খাইতেছি ভাই। ভাই, আপনি খান। আমি খাইতেছি, ধন্যবাদ। আস্তে আস্তে কিন্তু ফের কেমন জানি হয়ে আইতেছে। আমার হাত পা কাঁপতেছে দর্শক। তুই পাস হয়ে যায়। সিলিন্ডার করেন।
বাবা মনে হয় যে সব খাইয়া ভালো হয়ে যায়, আপনার ভাব নিতে আছে। আসি দর্শক, শেষ পর্যন্ত আসি, দেখি না এই কটুক দেখতে পারি। রাত 11টাতে সকাল ভোর 6টা পর্যন্ত আছি। আমি এনি হাউ 24 আওয়ার্স। আমার তো মনে করেন বউ বাচ্চা নাই, কে তাদের বউ বাচ্চা আছে, বাসায় যেতে হবে। বাসায় যাইতে হবে। বাসায় গেলাম না, এনে খাইয়ে এনে খেয়ে থাকলাম, সমস্যা কি? টেবিলের উপরে শুয়ে থাকলাম। বাসায় ফোন না করে দেবো যে আজকে আসতে পারো না, জরুরি কাজে একটু ঢাকার বাইরে এসেছি, এই তো আর কি। ছুটি গেছে না দর্শক ভাই, মাথা রেখে দিছি। ঠিক আছে, আমিও রেখে দিই মাথাটা, মানে এটা খাইলে সময় যাবে বেশি। আমিও রেখে দিলাম দর্শক ভাই। আমাদের ক্যামেরাম্যানের সাইডে আরেকজন লোক আছে, ওনার জন্য একটা মাথা রাখা হবে। তাদের জন্য তিনুটাই রেখে দিই। ওনার তো অনেক বয়স, মাথা খাই পছন্দ করে বেশি। বুদ্ধি খুলবে, বুদ্ধি। ভাই আমার পক্ষে তো আর সম্ভব না ভাই। সিলিন্ডার অন করিস খান। না তাহলে আমি যতটুকু পারি ততটুকু খাবো। না, সিলিন্ডার হইতেই তো। সিলিন্ডার অন ভাই। আপনি তো এত জোর করার প্রশ্নই আসে না, আপনি তো আপনার জোর করিনি। হুম, আমি হ্যাঁ। যদি বলি যে হ্যাঁ আমি সিলিন্ডার, ঠিক আছে 50-50 যদি অন তাহলে ঠিক আছে, 50-50 বানান। ঠিক আছে দর্শক বিন্দু। সিলিন্ডার 50-50 আমরা তো জোর করতে আসি না, খানা চলতে আছে, খানা চলতে সিলিন্ডার চলো। হইলে অন। অন। আমরা তো বাধা দিতেছে, আপনি বউ ডাকতে আছে মনে হয়, বললাম না সিলিন্ডার, সন্তান ডাকতে আছে। বললাম না, ওইলে সবাই ইউটিউবে আমরা না তো ভাই হইলে আপনার মতন রাইতে না খেয়ে ঘুমাই না, আমরা খাইয়েই ঘুমাই। কে কে মানে আমরা, না খাই কে ঘুমায়? যে সিলিন্ডার হইব। ঢেলে দেই ভাই, ঢেলে দেই, পাচ্ছেন না? ঢেলে দেই ভাই, ঢেলে দেই ভাই। ভাই আছে, ভাই রাগ হয়ে আছে, সিলিন্ডার হইব না আজকে ভাই। ক্যামেরাম্যান আমাদের হাঁটতে আজকে রাজি ভাই না। সিলিন্ডার হবে না, কেউ হাঁটতে রাজি নেই। আজকে কেউ হাতে রাজি না। একবার কলা পাতা সহ খাইলাই বাজকা। ভাই আমরা সবাই রেখে দিই সমান সমান নাকি? সমান সমান 50-50 কি সমান সমান? সবাই তিনজনে তিনটা কাছে আমরা খেয়ে দিও ভাই। আসি আমি ওয়ান নম্বরে আছি। এটা এই জায়গায় রাখেন ভাই। না খাই, আমি যেদূর পর্যন্ত খাইতে পারি। আমি তো সিলিন্ডার হইতেছি না, আমি কইছি কিছু এখনো, তারা বলছে তারা ভাই আমরা দুইজনে সমান সমান হ্যাঁ হ্যাঁ কাঁচামরিচ খাইবো, ঠিক আছে ভাই? হ্যাঁ না সমান, এই যদি আমরা যদি সারেন্ডার করি তাহলে আমরা দুজনে দুইটা খাইলাম নাকি? খাইলাম নাকি? এখন এই যদি হ্যাঁ সব না- খাইতে হইব, হ্যাঁ খাইলে তো খাইলই, না খাইলে হ্যাঁ কাঁচামরিচ একটা খাইতে হবে। সব খাইতে হইব। আমি আপনার দর্শক ভাই আপনারা দেখবেন হ্যাঁ তো সব খাই দিতে হইব। দেখবেন যে কার বেশি আছে কার কম। না না কম না, সব খাইতে আপনারা হবে। বিবেচনা করে কমেন্ট করবেন, ঠিক আছে? আচ্ছা এটা দর্শক কমেন্ট করলে বোঝা যাবে কে কি হ্যাঁ, কোনটা ঠিক বলতে, আছে। কিন্তু এখন আমাদের রুলস যেটা এটা আমার কিন্তু নাম মোহাম্মদ ইউনুস, আপনি আমার নামও কমেন্ট করতে পারেন, খোরশেদের নামও কমেন্ট করতে পারেন, তারপর মনসুরের নামও কমেন্ট করতে পারেন। তাহলে আপনার খাইলে পুরো খাওয়া ভালো তো। না পুরো আমার যেটুকু আমার ওইটা আছে, আমি যেটুকু পারি পুরোটা খাইতে পুরোটা খাইয়ে পেলাম। না আর খাইলে- যেহেতু সাধ্য আমার এইটুকু যাইবো, না তাদের চেয়ে একটু 1 ইঞ্চি বেশি হইলেও তো খামো। ভাই না খেলে আপনি একটু খাইয়েন ভাই, একটা মরিচ খাইয়েন। না আমি কেন খাবো? আমি পারি না দর্শক, আমরা আমি সিলিন্ডার ভাই, এভাবে নাকি? আমি সিলিন্ডার। দর্শক ভাইয়ের আমরা সিলিন্ডার। আমাদের মোবাইলে আমি সিলিন্ডার। স্টপ। আমি খাইতে পারতেছি না। ঢেলে দেই,
দর্শক খাইলে অবশ্যই হয়তো বা চ্যালেঞ্জে জেতার জন্য অবশ্যই খাইতে পারতাম হয়তো চেষ্টা করলে, কিন্তু পেটটা আসলে অনেক লোড হয়ে গেছে। যদিও মানে এই চ্যালেঞ্জটা করবো দর্শক কি বলতেছে আপনাদের কি, মানে যদিও এই চ্যালেঞ্জটা করার জন্য মানে দুপুর থেকে না খেয়েছিলাম যে না আজকে জিতবো, তো দুপুরবেলাতে না খাইয়া রয়েছিল, কিন্তু এখন পারে না কেন? তাহলে বলে নিশ্চয়ই কিছু খাইছে। দর্শক ভাই আমরা একটু আগে বোর হাতের খাবার নাস্তা খাইছি, বোর হাতের খাবার খাইছে। এখন 7 আপটা খাওয়া, নাই বুঝেন নাই 7 আপটাও খাইতে পারতেছি না, ঠিক আছে 7 আপ খাইতে পারতেছি না। তো এখন দর্শক ভাইয়েরা সব খাইতে হবে আজকে আমাদের এই নো ইনুস ভাইয়ের, না খাইলে ইনুস ভাইয়ের 4টা কাঁচামরিচ খাইতে হবে, আমরা লাগলে 2টা খাবো। নো আপনারা দেখেন দর্শক বিন্দু কে যে কার বেশি কার কম আছে। এখানে না, কথা হইছে আমাদের যে মাছের পাঁচশো জন্য- এত- মাছের এত জন্য বেশি হইছে, দেখা যাইতাছে। হইছে দেখেন। ঠিক আছে। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হইব, সেকেন্ড আর চলতে থার্ড হইব, থাকো, তারা ছয়টা মরিচ পর্যন্ত খাইবো। দর্শক ভাই, তারা মরিচ ছয়টা খাইবো। পর্যন্ত। আচ্ছা খাইতে থাকবো না খাইতে থাকবো আজকে। আজকে খাই না সিলিন্ডার হয়ে গেছে, আবার কেউ খাইতে থাকবো। সিলিন্ডার আমরা একলা হইলে হইব না, তো আমরা লগে লগে সিলিন্ডার দিব নাকি? খাই বললাম ভাই, বললাম খাইলাম আমরা চাই আপনি খান, আলহামদুলিল্লাহ। ঝোল হইলে ভালো হইতো। ঢেলে দেই। না এটা দিলে দিলে হইব। না 7 আপ দেওয়ার দরকার নেই, না ভাই পেটে খিদে আছে। আমার মনে হয় আমরা তো সকাল থেকে না খেয়েছি, মানে আমার মনে হয় গতকালকে থেকে না খেয়ে আছে। কালকে রাতে যে কারণ ভিডিও আমাদের করতে কারণ আমাদের সন্ধ্যাবেলা লুডুস খাইছি, ঠিক কারণ আছে? আমাদের প্ল্যানটা ছিল আজকে সন্ধ্যাবেলা 2-3 দিন আমি যাবত লুডুস আমরা খাইছি। প্ল্যানটা করছি যে আমরা এরকম করব। দর্শক ভাই আমার মনে হয় ওই দিনকের থেকেই আমার সাথে আসিল সন্ধ্যার সময় কিছুই খায় না, আমার মনে হয় ওই দিনকের থেকে না খেয়ে রয়েছে। আজকে 2-3 দিন যাবত আমরা প্ল্যান করতেছি, যদিও খাইছে হালকা পাতলা একটু পানি খেয়ে রয়েছে, যেহেতু আপনারা জানেন আজকে একটু বৃষ্টির দিন, পানি খাইছে আর কাল শি করছে বা শেষ। আর এই যে ভাত খাইতে আছে এখন, খান আলহামদুলিল্লাহ। মাছও নেন আপনি, ঠিক আছে? না, দর্শক ভাই আমার মাথাটা রাখছিলাম আমগো ক্যামেরাম্যানের নিগা, তিনি আমাদের ক্যামেরাম্যান। না এখন বর্তমান যে ক্যামেরাম্যান আছে তার জন্য কি হলো ভাই? সব আপনি খান, আপনি না। আপনি ক্যামেরাম্যান, আপনি সবসময় খাইতে পারেন না, ক্যামেরা নিয়ে ব্যস্ত আপনারা আগে থাকেন। গেছে আপনার থাইমা যান, আপনারা আমারে সব খাওয়া হইতেছেন কেন? আমি যেটুকু পারি সেটুকু আচ্ছা খাবো। যাই হোক, আমরাই সিলিন্ডার, যেহেতু মানে ওনার সাথে প্রতিযোগিতায় আজকে আমরা হেরেই গেলাম, তো তাহলে আমাদের মরিচটা খাইতে তাইলে আমরা আমি মরিচ না, আমরা খাইছি দর্শক ভাই, এই যে মরিচ খাইছি, মরিচ তো আমরা খাইছি ভাই, মরিচ তো আমিও খাইছি দর্শক। এটা তো সবাই খাইছি, আর দরকার কি খাওয়ানোর? তো সবার না, খাওয়া হবে। ওটা তো হচ্ছে ভাতের লগে খাওয়া হয়েছে দর্শক বিন্দু। আমরা আচ্ছা। মানে শুধু কাঁচা মরিচ খাই। আচ্ছা যাই হোক, ওকে আপনারা চুপ করেন, দুজন চুপ, আপনারা দুজন চুপ করেন, ঠিক আছে? আমরা সিলিন্ডার, অন্তত আমি আর আমার পাশে মনসুর ভাই, উনিও সিলিন্ডার, আমিও সিলিন্ডার। আমাদের ইনুস ভাই, তা winner কে? ইনুস ভাইয়ের অনেক আছে। আজকের জন্য উইনার আমাদের, আমি উনি না আমিও না, আমি উইনার, কখন আমি খাইতাছি। উইনার দর্শকই বুঝতে পারছে কারা উইনার। যাই হোক, এখন আমরা আমাদের পানিশমেন্টটা যাই ভাই, আমরা হালকা পাতলা একটু খাই, যেহেতু ভাত খাইছি, ভাই, এখন খাওয়া যাবে, সমস্যা নাই। উনি বাপ নিতেছে, মানে উনি সবই খাইবো, মানে আমরা এখন বিদায় নেবো আপনাদের কাছ থেকে, ফাঁকে উনি শেষ, ঠিক আছে? তো দর্শক আমিও একটা কাঁচা সরোটা খাই, এটা খাবো না, ঠিক আছে? এই যে এটা খেলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই এর ফার্স্ট সেকেন্ড থার্ড কে হইছে এটা? না, আপনি ফার্স্ট, আমি তো ফার্স্ট, হ্যাঁ আমি ফার্স্ট। আমরা দুজনে আমরা- এই সেকেন্ড আর থার্ড কে হইছে? না, আমরা দুইজনে third। আমরা দুজন সিলিন্ডার করছি। Cylinder ভাই আপনার কোনো মানে না, না। অভিমত আছে? না, না। ওনার কোনো অভিমত? তাহলে আপনি, তাহলে দুইজনেই চারটা মরিচ না খাইছে। উনি খাইছে, একটা খাইছে, কই খাইছে? আমি একটা খাইছি। একটা খাইলে হইব না তো, দুইটা আমরা- খাইতে হইব। এই দুইজনে দুইটা দুইটা। দর্শক ভাই, এই যে দুইটা। এক লগে দুইজনে সিলিন্ডার হইছে, দুইজনে দুইটা করে খাইতে হইব। আপনি সব দিয়ে খাইলেন, তারপর 2টা খান। না মা আমি যে কয়টা খাই এটা তো প্রশ্ন না। এটাই আমি তো কথা। এখন ভাই- পাস। ভাই শুনুন আমি একটা কথা বলি, আমি উইনার। এখন একটা কথা বলি, আমরা তো আগেই বলছি যে পেটে যদি মানে লোড নেই তাহলে খাবো, না হলে তো রিস্ক নিয়ে তো না, খাওয়া দরকার নেই, বলবো। ঠিক আছে? তো এই যে আমরা একটা কাঁচামরিচ এটা খেলাম, লোড লওয়া দেবো, এত বড় জিনিস না যে এটা দর্শক লোড ভাই, লওয়া এটা দেবো। টমেটো খেলাম। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। না সরি ভাই, জোর তো না, আমি খাইছি। আমি খাইতেছি, আপনি খান। খালা খালা খালা। ইরে ভাই 2 লিটার তো টাকা দিছ। দেখছেন না, আপনারা তো জিতছেন দর্শক ভাই। যে জিতছে আরে তো এক বোতল দিব উইনার হিসেবে। ওনারা দোয়া করে দিছি, আপনার সামনে এক বোতল দিয়ে। ওনারা দোয়া করে দিছি আগামীতে যাতে উনি আরো বেশি খাইতে পারে। হ্যাঁ। দর্শক ভাই ঘামে গেছে খাইতে খাইতে, কি খাওয়াটা খাইছে বললা বুঝেন? দর্শক আমাদের প্যানেলে অনেক ভরপুর হয়ে গেছে গা, এই যে আমার অন্য খালি আছে দর্শক। এই যে আমার পেট পুরো ফুলে গেছে গা, ঠিক আছে? আমি আর বেশিক্ষণ থাকবো না, তো আজকের মতো আমরা বিদায় নিলাম। দেখা হবে আগামীতে আরও অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। তো
তো বিদায়ের আগে আবার আপনাদের কাছে বলতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো করে লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার এমনকি আপনাদের বন্ধুদেরকে দেখার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো সেই শুভকামনায় শেয়ার করবো কি বান্ধবীদের শেয়ার করবে না? অবশ্যই শেয়ার করবো। অবশ্যই শেয়ার করবেন। তো সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ মনসুর। আমি মোহাম্মদ খোরশেদ। আমি মোহাম্মদ ইউনুস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।